দেখো তো আমায় আগের মতো চিনতে পারো কিনা। আমি সেই আমি বহু ক্রোশ বহু পথ হেঁটে এসেছি তোমার কাছে। বিপন্ন যুবক বলে একদিন যাকে তুমি অকারণে কাঁদাতে সকাল বিকাল, তোমার ইচ্ছার শিল্পকলার নায়ে ভাসিয়ে দিতে অগাধ জলে সাত সমুদ্রের নীলে। আমি সেই আমি চোখে বড় তৃষ্ণা নিয়ে ফিরে এসেছি তোমার কাছে। আমার জাগরণের মধ্যে সব সময় একটা কালো সাপ, আমার স্বপ্নের মধ্যে সব সময় একটা দুঃস্বপ্ন আমাকে তাড়িয়ে ফেরে এই প্রান্ত থেকে ও প্রান্তে। ধূসর তিউনিশিয়াতেও মিছিল হয়, হয় বিক্ষোভ। কণ্টকাকীর্ণ বার্মাতেও ঘুমন্ত মানুষেরা জেগে ওঠে, আর সবুজ বাংলাদেশে মানুষের রক্তের ভেতরে জেগে ওঠে আদিম বিপ্লব, শুধু তোমাকে একবার নিবিড় করে পাবার জন্যে। দেখো তো আমায় আগের মতো চিনতে পারো কিনা। আমি সেই দোহর পাড়ার নলিনী মাধব, যুদ্ধে পরাজিত পিতার দামাল কিশোর, স্কুল পালানো গোয়ার গোবিন্দ ছেলে, সহজে কোনো কিছুতে উঠত না যার মন, আর ছেঁড়া আলখাল্লার মতো যার কপালের বলিরেখা জুড়ে শুধু লেখা ছিল জন্মান্ধ ব্যর্থতা। আমি সেই আমি অপূর্ণবাবুর হাত ধরে ফিরছি নিজ বাসভূমে, সেই ফেলে যাওয়া স্মৃতিপথ ধরে। অপূর্ণবাবু, এ কোন শহরে এলাম, চারিদিকে বড় নির্জনতা, মৃত্যুর মিছিল যেন একটু আগে চলে গেছে আমাদের পিছে ফেলে। অথচ এখন আমার আকণ্ঠ পিপাসা, জলাশয় কত দূরে আর কত দূর। পিতামহ বুকে চুমু দিয়ে আদরের চোখে বলতেন, নলিনী মাধব, কোন কালে তোর মিলবে না তৃষ্ণার জল, যেমন মেলেনি আমার, তাই ভুলেও যাবি না কোনোদিন কোন সুনীল জলাশয়ের কাছে। তোর ছায়া তার জলে দেখা দিলে মুহূর্তে সে হবে পলাতক, থেকে যাবে তোর আকণ্ঠ পিপাসা। দেখো তো আমায় তোমার চিনতে কষ্ট হচ্ছে কিনা। আমি সেই আমি, সেই সেনপাতিলার দিঘির অতুল জলে রানীমার খোঁজে ডুবে যেতে যেতে পড়শিরা যাকে পারে এনে খুনির চাকুর মতো মাথার উপরে ঘুরিয়েছিল দুপুরবেলা, যদি প্রাণ ফিরে পাওয়া যায় এই লোভে। আমি সেই আমি পালিয়ে এসেছি রক্তাক্ত যুদ্ধক্ষেত্র থেকে, প্রতিদ্বন্দ্বীর যুগল চোখ ফাঁকি দিয়ে, শুধু তোমাকে একবার ছুঁয়ে দেখার জন্যে। নিঃশব্দে পালিয়ে এসেছি শত্রুর জলপাই রঙের ছাউনির পাশ দিয়ে, শুধু তোমাকে একবার আলতো করে ছুঁয়ে দেখব, দেখব মুখ, পবিত্র শরীর, তাই এসেছি তোমার কাছে পবিত্র আশ্রয় পাবো বলে। ভালো করে দেখো তো আমায় আগের মতো চিনতে পারো কিনা। আমি সেই দোহর পাড়ার নলিনী মাধব।